আমরা হচ্ছে তিনটা কালার, হোয়াইট কালার, রেড কালার, ব্ল্যাক কালার, এই তিনটা কালারের 12টা গাড়ি পেয়ে যাচ্ছি। আর এটার মধ্যে আমরা হচ্ছে দুইটা মডেল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জিপ সিস্টেম, এই যে একটা হচ্ছে জিপ সিস্টেম, আর একটা হচ্ছে প্রাইভেট কার সিস্টেম। আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডাইকাস্ট মডেল নাম্বার, আর স্কেল নাম্বার হচ্ছে 1.32, এইচ দেওয়া হচ্ছে 3+। আর এটার মধ্যে হচ্ছে আমরা কি অপশন পেয়ে যাচ্ছি, দরজা খুলবে, সামনের দরজাটা খুলবে, সামনে পিছনে টান দিকে ছেড়ে দিলে সামনের দিকে যাবে, এবং হচ্ছে আর কিছু হবে না। আর এটার মধ্যে আরেকটা মডেল হয়ে থাকে, সেটা হচ্ছে মিউজিকটা আপনাদেরকে দেখাবো। আর যেহেতু হচ্ছে প্রোডাক্টটি চায়না প্রোডাক্টের গায়ে লেখা হচ্ছে মেড ইন চায়না। চলুন হচ্ছে কথা না পারে প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। ওয়াও, আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করার পর প্রথম হচ্ছে এরকম একটা হচ্ছে পাতলা কাগজ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে প্রোডাকশনের জন্য দেওয়া হয়, যেন হচ্ছে গাড়িগুলোতে আঁচড় না লাগে। আর এখানে আমরা হচ্ছে তিনটা কালার, হোয়াইট কালার, রেড কালার, ব্ল্যাক কালার, এই তিনটা কালারের 12টা গাড়ি পেয়ে যাচ্ছি। আর এটার মধ্যে আমরা হচ্ছে দুইটা মডেল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জিপ সিস্টেম, এই যে একটা হচ্ছে জিপ সিস্টেম, আর একটা হচ্ছে প্রাইভেট কার সিস্টেম। এই যে এই দুইটা মডেলের 12টা গাড়ি ল্যান্ড রোভার। আর এক এক করে আমরা হচ্ছে আপনাদেরকে হচ্ছে তিনটা গাড়ির হচ্ছে এই পুরোটা গাড়ির মধ্যে হচ্ছে তিনটা গাড়ি আপনাদেরকে রিভিউ করে আনবক্সিং করে দেখাবো। প্রথমে হচ্ছে করে নিয়ে হচ্ছে ব্ল্যাক কালারটা, কারণ ব্ল্যাক কালারটা হচ্ছে সবার পছন্দের কালার, এই জন্য হচ্ছে ব্ল্যাক কালারটা। গাড়িটা নামা নিলাম, খুবই সুন্দর দেখতে। আর দরজাগুলো খোলা যাবে, একদম হচ্ছে একদম অরিজিনাল গাড়ির মতো দেখাচ্ছে, কিন্তু আপনারা সেই জিনিসটা লক্ষ্য করবেন, একদম হচ্ছে অরিজিনাল গাড়ি যেরকম সেরকম দেখাচ্ছে। এই পাশে আমরা হচ্ছে দরজা খোলা যাবে, দুই পাশে দরজা খুলে নিলাম। আর যদি হচ্ছে গাড়িটার ভিতরের লুকটা আপনাদেরকে একটু দেখাই, খুব চমৎকার। এখানে কিন্তু কোনো প্লাস্টিক নেই, সম্পূর্ণ হচ্ছে স্টিল বডি। এটা গেল আমাদের 1 নাম্বারটা। এখন আমরা 2 নাম্বার মডেল, এটা হচ্ছে আমাদের ল্যান্ড রোভারের হচ্ছে সাদা ও হোয়াইট কালার, হোয়াইট একটা মডেল। এই পাশের দরজাটা, এটাও এই পাশের দুই সাইডে দরজা খুলবে, এই যে। আর যদি হচ্ছে সম্পূর্ণ গাড়িটার লুকটা দেখাই, পিছনে একটা এক্সট্রা চাকা দেওয়া আছে, সম্পূর্ণ হচ্ছে মেটাল। এটার মধ্যে কিন্তু হচ্ছে মিউজিক নেই, এটার মধ্যে সেম আরেকটা আছে, সেম মিউজিক হবে। আর এই পাশে হচ্ছে সিস্টেমটা খুবই সুন্দর করেছে। আর চাকাগুলো, আর যদি স্প্রিং এর কোয়ালিটি আপনাদেরকে দেখাই, স্প্রিং এর কোয়ালিটি কেমন সেই জিনিসটা আপনারা শব্দ অবশ্যই শোনাচ্ছে, সেই জিনিসটা অবশ্যই বুঝতে পারতেছেন। খুবই ফার্স্ট ক্লাস স্প্রিং এর কোয়ালিটি, হাই ক্লাস স্প্রিং। এখন আপনাদেরকে আমাদের দেখাবো হচ্ছে আমাদের তৃতীয়, এটা হচ্ছে রেড কালারটা, সবার পছন্দের কালার, বাচ্চাদের পছন্দের কালার। প্রোডাক্টটি সবগুলো প্রোডাক্টের নিচে লেখা আছে, যেহেতু চায়না প্রোডাক্ট, প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন চায়না। চাকাগুলো সুন্দর, আর রেড কালারটা আমার কাছে বেশি গর্জিয়াস লাগতেছে, একদম হচ্ছে ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে। এখন আপনাদেরকে আমি হচ্ছে স্প্রিং এর কোয়ালিটি কেমন সেই জিনিসটা একটু চালাই দেখাই। খুবই চমৎকার এবং খুবই সুন্দর, মেটাল গাড়ির মধ্যে খুবই খুবই গর্জিয়াস এবং ইউনিক গাড়িগুলো, একদম হচ্ছে রিয়েল গাড়ি মনে হচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারা আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।